আসসালামু আলাইকুম প্রিয় সবাই, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। হিমেল মার্ট থেকে একটা নতুন প্রোডাক্ট নিয়ে আবার হাজির হয়েছি। প্রোডাক্ট হচ্ছে অসম্ভব সুন্দর একটা প্রোডাক্ট, ফিলিপসের নতুন একটা নিউ অ্যারাইভাল, নতুন আপডেট একটা প্রোডাক্ট এসেছে। এটা হচ্ছে থার্মাল রেজিস্ট্যান্স দেওয়া আছে 1600 ওয়াটের। আর এই প্রোডাক্ট হচ্ছে অসম্ভব সুন্দর। এটা হচ্ছে ফিচারগুলো আমরা এখানে দেওয়া আছে, এটা হোল্ডিং করা যায়। তো এই অসম্ভব এই প্রোডাক্টটা যারা যারা নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের এখানে পারচেস হিমেল মার্টে যোগাযোগ করতে পারেন। আর এটার ভিতরে হচ্ছে অসম্ভব সুন্দর একটা ফিচার দেওয়া আছে। আর এটার কী কী থাকছে, এটা 1600 ওয়াটের মধ্যে। এটার মধ্যে 3টা মোড দেওয়া আছে। আপনার হাই এবং লো এবং মিডিয়াম 3টাই করা যাচ্ছে। তো ইজিলিভাবে 3টাই মোড করে নিতে পারবেন। আর এটা হচ্ছে আপনার রুম টেম্পারেচার সহ খুবই ভালো একটা প্রোডাক্ট এবং ফিলিপসের মধ্যে ওয়ান অফ দ্য বেস্ট এবং নতুন একবার রিসেন্টলি এসেছে এই প্রোডাক্টটা। এটা নিতে পারেন, সবাই চোখ বন্ধ করে কাউকে গিফট করলে এই প্রোডাক্টটা করতে পারেন। অসম্ভব সুন্দর এই প্রোডাক্টটা যারা যারা নিতে যাচ্ছেন অবশ্যই হিমেল মার্টের সাথে যোগাযোগ করুন। আর যারা যারা এই প্রোডাক্টটা আরও অন্যান্য প্রোডাক্ট দেখতে চান সেটা আমাদেরকে জানাতে পারেন। কোনো প্রোডাক্ট যদি পছন্দ হয় সেটা ইনশাল্লাহ হিমেল মার্টে পেয়ে যাবেন। আর প্রত্যেকটা প্রোডাক্ট অথেন্টিক এবং 100% গ্যারান্টি দেওয়া আছে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর হিমেল মার্টের সাথে থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।